shit. Don't understand it, don't play by the rules. Don't give a fuck who can get. কেডা জানি আমারে তাবিজ করছে ক্ষণে হাসি इसकी भैंस की लोड़ी है यार तू पागल है क्या अबे तू पागल तेरी माँ की चुत साड़ পোলা মানুষ পোলার মতো থাকবি, রঙিন চুল, কানে দুল, নাকে ফুল। এক কাজ কর, মন্টিরোর মতো প্লাস্টিক সার্জারি করে ক্যামেরার সামনে দাঁড়া, তাহলে মজা আমিও পাবো, মজা তুইও পাবি। একশো গাছকে আরেকজন লোক নাকি প্রেম করতেছে কেন? আমার কি রূপ যৌবনটা কি কম আছে নি? আমার রূপ যৌবন তুই পোলা মেয়ে নিয়ে ঘুরবি, তুই ক্যান টিকটকে নাচবি, তুই গিটার বাজাবি, তুই ক্যান টিকটকারে পুটকি চাটবি, তুই বাইকে হেলমেট পরবি। খানকি মাগির পোলারা ভিউজ কিভাবে পায় সেটাই আমি বুঝি না। হ্যালো শহরবাসী, জানি মন জানি জিগার ভাই ও বোনেরা, কেমন আছো তোমরা? ওয়েট, বাংলাদেশ রিপ্রেজেন্ট করছে এখন হিজড়া সেজে। এই আবাল তোদার কোনো যোগ্যতাই নাই কোনো কিছু করা, তাই টিকটকে এসে মুজরা দিচ্ছে। এক কাজ কর, নুনু কাইটা হিজড়া খাতায় নাম দে। আর এবারে তোর তো নুনুই নাই, আমি কারে কি বলতেছি গাইস? কেডা জানি আমারে তাবিজ করছে ক্ষণে হাসি ক্ষণে কান্দিয়া তাবিজ করে আমার যা আছে সব লয়ে যেতে চায়। কেডারে করছস তাবিজ? ওর বিসিটা যন্ত্র মনে করে ফাটিয়ে দেওয়া হোক। তাবিজটা কে ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা। ভালো থাকবা, সুস্থ থাকবা আর আমার পাশেই থাকবা। বাবা তোমার দরবারে সব পাগল ভাই রে ভাই, কি যে একটা অবস্থা। আমি